হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল টেকল্যান্ড। তোমাদের আজকে দেখাবো অ্যানাদার আনবক্সিং অফ মাই ইনটেক্স ওয়াশিং মেশিন। ইটস মডেল নাম্বার ইজ WM75ST and its color white and grey. এর ক্যাপাসিটি হলো 7.5 কেজি অ্যান্ড এর সঙ্গে তুমি পেয়ে যাবে 2 বছরের ওয়ারেন্টি। এর সঙ্গে এটি হলো সেমি অটোমেটিক। এর দুটি মাত্র প্রোগ্রাম মোড আছে, একটা হলো টাইমিং এর জন্য আর একটা হচ্ছে ওয়াশ সিলেক্টরের জন্য। এটি রাস্ট ফ্রি প্লাস্টিক বডি অ্যান্ড সিঙ্গেল ওয়াটার ইনটেল অ্যান্ড সিঙ্গেল ওয়াটার ফল অ্যান্ড সেমি ট্রান্সপারেন্ট ওয়াশ লিড। ইটস অনলি ওয়াশার, নো ড্রায়ার। এর ক্যাপাসিটি হলো 7.5 কিলোগ্রাম। এর পাওয়ার কনজিউম করবে 340 ওয়াট অ্যান্ড ভোল্টেজ 230 ভোল্টস। এর সঙ্গে তোমরা পাবে একটি ম্যানুয়াল বুক আর সঙ্গে একটি পাইপ। আর এর মোটর ক্যাপাসিটি হলো 1300 আরপিএম হাইয়েস্ট, আর নয়েজ লেভেল হলো 60 ডেসিবেল। এর মার্কেট প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা। আমি এটা আমাজন থেকে পারচেজ করেছি, তোমরা ইচ্ছে করলে লোকাল মার্কেট থেকেও কিনতে পারো। এই বাজেটের মধ্যে সব থেকে ভালো এটাই, মানে 5000-এ কোনো ওয়াশিং মেশিন কল্পনাই করা যায় না। তো খুবই ভালো করেছে কোম্পানিটি, যে শুধু সিম্পল সেমি অটোমেটিক জাস্ট তুমি ওয়াশ করে তুমি আলাদা করে ড্রাই করে নিতে পারো, কিন্তু আমাদের যে সিম্পল কাঁচাটা সব এখানেই হয়ে যাবে। প্রথমে তোমাকে জল দিয়ে পুরোটা পূর্ণ করতে হবে, ভর্তি করে দেন তোমাকে কাপড়গুলো দিতে হবে, ডিটারজেন্ট দেবে, তারপর দেন তুমি টাইম সেট করে তুমি জেন্টেল করতে চাইলে জেন্টেল বা নর্মাল করতে চাইলে নর্মালে করে জাস্ট পাওয়ারটা অন করে দেবে। জাস্ট সিম্পল, আর কিছুই নয়। জাস্ট টাইম 15 মিনিট করে তুমি দুবার করে আবার একবার শুধু জল দিয়ে ধুয়ে নেবে। জেন্টেল হলো যেগুলো নর্মাল কাপড় চোপড়ের জন্য, আর যেগুলো হার্ড কাপড় সেগুলো নর্মালে দেবে। দেখতে পাচ্ছ ওখানে ওয়াশ টাইম সেট করা যায় 15 মিনিট করে ম্যাক্সিমাম। আমার কাছে তো ভালো লেগেছে এটা, এবং আমি প্রায় 1 বছর ধরে ইউজ করছি। তোমাদের মানে ভালো লাগে তোমরা নিতে পারো, এটা ভালোই হবে কম বাজেটের মধ্যে। আমাদের সবার তো সামর্থ্য থাকে না বেশি বাজেটের কিনতে, কিন্তু কম বাজেটের মধ্যে ভালোই করেছে। কাপড় চোপড় ধুতে সবারই খুব কষ্ট হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।